হ্যালো ফ্রেন্ডস, নতুন আলাপ চ্যানেলে আপনাদের ওয়েলকাম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করছি যমজ পুত্র সন্তানের জন্য কিছু নাম ও তার অর্থ। তো বন্ধুরা, আপনি যদি নতুন আলাপ চ্যানেলের এইরকমই নতুন নতুন নামের ভিডিও পেতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে নিন। তো চলুন দেখে নিই আজকের ভিডিওর নামগুলি। কৃতাঙ্ক ও কৃষাণু। কৃতাঙ্ক নামের অর্থ যাতে আঁকা হয়েছে, কৃষাণু নামের অর্থ অগ্নি। রৌনক ও রণিত। রৌনক নামের অর্থ উজ্জ্বল বা জ্যোতি, রণিত নামের অর্থ সমৃদ্ধ। সৌমাল্য ও দেবমাল্য। সৌমাল্য নামের অর্থ ভাগ্যবান বা সুন্দর মালা, দেবমাল্য নামের অর্থ দেবতার মালা। সায়ন ও স্পন্দন। সায়ন নামের অর্থ প্রিয় বন্ধু বা হৃদয়বান, স্পন্দন নামের অর্থ কম্পন বা নাড়ি। দিব্যাংশু ও দীপ্তাংশু। দিব্যাংশু নামের অর্থ স্বর্গীয় আলো, দীপ্তাংশু নামের অর্থ সূর্য বা উজ্জ্বল আলো। বিবান ও বিহান। বিবান যা শ্রীকৃষ্ণের আরেক নাম, বিহান নামের অর্থ প্রথম সূর্যরশ্মি। সৌভিক ও অভিক। সৌভিক নামের অর্থ ঐন্দ্রজালিক বা জাদুকর, অভিক নামের অর্থ প্রিয় বা পছন্দসই। শুভম ও প্রীতম। শুভম নামের অর্থ মঙ্গলকারী, প্রীতম নামের অর্থ ভালোবাসার যোগ্য। রোহন ও সোহম। রোহন নামের অর্থ উন্নতি করে যে, সোহম নামের অর্থ গুরু ব্রহ্মা। ঐশিক ও ঋষিক। ঐশিক নামের অর্থ ঈশ্বরের সাথে সম্বন্ধযুক্ত, ঋষিক নামের অর্থ ঋষির পুত্র। অনিশ ও তানিশ। অনিশ নামের অর্থ সর্বোচ্চ বা পরম, তানিশ নামের অর্থ উচ্চাকাঙ্ক্ষা। উজান ও সৃজন। উজান নামের অর্থ নদীর অনুকূল স্রোত, সৃজন নামের অর্থ সৃষ্টি বা নির্মাণ। সপ্তক ও শৌনক। সপ্তক নামের অর্থ সাতটির সমষ্টি বা সর্গাম, শৌনক নামের অর্থ ঋষি। উদ্ভব ও উৎসব। উদ্ভব নামের অর্থ উৎপন্ন, উৎসব নামের অর্থ আনন্দের অনুষ্ঠান। সুদীপ্ত ও উদ্দীপ্ত। সুদীপ্ত নামের অর্থ আলোকিত বা উজ্জ্বল, উদ্দীপ্ত নামের অর্থ উদ্দীপিত বা উদ্ভাসিত। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করতে, শেয়ার করতে এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। থ্যাংক ইউ ফর ওয়াচিং।